গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ফ্রিজের ডিপ ক্লিনিং। কিভাবে পুরনো ফ্রিজকে তোমরা নতুন ভাবে ঝকঝকে করে নিতে পারো, সেটাই আজকে আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। খুব অল্প সময় কম খরচে কিভাবে ফ্রিজ তোমরা পরিষ্কার করতে পারো। আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটাও ক্লিক করে দিও। তাহলে আমার পরবর্তী যেসব ভিডিওগুলো আসবে তার নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। যেটা সবার প্রথমে করা জরুরি সেটা হচ্ছে সুইচ অফ করা। তাই আমি দেখো সুইচটা সবার প্রথমে অফ করে দিলাম। অফ করে দিয়ে এর যে প্লাগটা আছে প্লাগটা কিন্তু খুলে নেব। এবার দেখো ফ্রিজ পুরো বন্ধ হয়ে গেল, আমি বন্ধ করে দিলাম। এবার ফ্রিজ থেকে ভালো করে সমস্ত কিছু জিনিস নামিয়ে এবার আমি পরিষ্কার করতে পারবো। তো ফ্রিজ ক্লিনিং এ মানে সবার প্রথমে যেটা জরুরি সেটা হচ্ছে ফ্রিজকে বন্ধ করে আগে প্লাগ খুলে নেওয়া। এবার আমার ফ্রিজের অবস্থা দেখো, আমার ফ্রিজের অবস্থা খুবই খারাপ। এই দেখো এইদিকে চারিদিকে নোংরা সব জমে বসে আছে, এদিকে নোংরা, নিচে ওদিকে যেখানে দেখো সবজি রাখা হয় সবজির জায়গায় এই জায়গাগুলো সমস্ত দেখো নোংরা পড়ে গেছে, সমস্ত নোংরা। এই জায়গাগুলো প্রচন্ড নোংরা, নিচটা দেখো অবস্থা দেখো, এইটার অবস্থা দেখো। আমি এই জিনিসগুলো সব আস্তে আস্তে বার করে নেব, সমস্ত জিনিস আমি বার করে নেবো আস্তে আস্তে। এইগুলো এইখানে কিছু এখানে বরফ জমা নেই, এইখানে এইখানে এটা আছে হচ্ছে আইসক্রিম, এই যে বরফ জমা আছে, এটাকেও পরিষ্কার করবো আমি, এটাও বার করে নিলাম। এটা খোলা যাচ্ছে না, এটা থাক, এটা বার করে নিলাম। এটাও দেখো যথেষ্ট ময়লা পড়েছে, এটাকেও পরিষ্কার করব। এবার সমস্ত জিনিস আমি নামিয়ে নিয়ে ফ্রিজ ক্লিনিংয়ে ফ্রিজকে বন্ধ করে সবার আগে জরুরি হচ্ছে ফ্রিজের জিনিসপত্র খালি করা। সেটাই আমি এখন করছি, দেখতেই পাচ্ছ ফ্রিজের যত রকম জিনিসপত্র আছে সব আমি এক এক করে ফ্রিজ থেকে বার করছি। আর ফ্রিজের অবস্থা দেখো, সমস্ত সেলফগুলো দেখো, যেখানে সবজি রাখা হয় তার নিচটা দেখো, পুরো ফ্রিজটা আমার প্রচুর নোংরা হয়েছে। দেখো এখানে কত নোংরাগুলো পুরো জমে জমে আছে, সেলফগুলো দেখো কি হারে নোংরা পড়েছে দেখো, মানে চিটচিটেও হয়ে গেছে, প্রচণ্ড নোংরাও পড়েছে, হলুদ দাগ, বিভৎস রকমভাবে আমার ফ্রিজটা নোংরা হয়েছে। ফ্রিজ দেখো পুরো খালি করে দিয়েছি, খালি করার পর এখন অবস্থাটা দেখো। এবার ক্লিনিং করার পর তোমাদেরকে দেখাবো। খুবই কম খরচার মধ্যে ফ্রিজ একদম ঝকঝকে তকতকে নতুন ফ্রিজ হয়ে যাবে। আমার এই অবস্থা দেখছো, এই ফ্রিজ আমি পুরো নতুন বানিয়ে দেবো। আপনারা কি অবস্থা, চারিদিকে ময়লা পড়ে চ্যাটচ্যাটে হয়ে ফ্রিজটার অবস্থা দেখো। চলো এবার আমি কি দিয়ে পরিষ্কার করি সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এইখানে দেখো আমি একটু জল নিয়ে নিয়েছি, জলে এই যে কোনো একটা লিকুইড ওয়াশ ইউজ করলেই হবে। আমি এটা পিলের লিকুইড যে বাসন মাজার যে ইয়েটা জেলটা সেটা আমি ইউজ করে নিচ্ছি। জল নিয়েছি, জলের মধ্যে আমি লিকুইড সাবান ইউজ করেছি, আর এই একটা হচ্ছে তোমার লাগবে স্কচ ব্রাইট। এই নিয়ে আমি করব ফ্রিজ ক্লিন। চলে আসলাম আমি এবার ফ্রিজটাকে ক্লিন করার জন্য। দেখো এই যে লিকুইড সাবানটা তার সাথে জলের যে মিশ্রণটা আছে তার মধ্যে স্কচ ব্রাইটটা ভালো করে এরকম ডুবিয়ে নিয়ে সেটাকে ভালো করে এবার দেখো ফ্রিজের কোনায় কোনায় আমি একদম পরিষ্কার করছি চারিদিকে।
তোমরা ভাবছো এই সেলফগুলো আমি খুলিনি কেন, আসলে এগুলোকে আমি একবার খুলেছিলাম, কিন্তু আমার ফ্রিজে এগুলো লাগাতে খুব সমস্যা হয়, ঠিক মতন লাগানো যায় না। তাই জন্য আমি এটা ফার্স্ট টাইম খুলে আর আমি এর পরে ওই জন্য আমি আর খোলার সাহস পাইনি, যাতে ঠিক মতন লাগাতে না পারি। তার জন্য আমি এটা লাগানো অবস্থাতেই আমি আমার ফ্রিজটাকে ক্লিন করছি। আর দেখতেই পাচ্ছ চারিদিকে কি হারে নোংরা পড়েছে, কিন্তু আমি কোনায় কোনায় আঙুল নিয়ে গিয়ে এইরকম সেটাকে আমি ভালো মতো পরিষ্কার করছি ঘষে ঘষে। রীতিমতন চ্যাটচ্যাটে হয়ে গেছে, প্রচণ্ড হারে চ্যাটচ্যাটে হয়ে গেছে আমার ফ্রিজটা। বিভিন্ন ধরনের খাবার রাখার কারণেই কিন্তু আমাদের ফ্রিজ এত নোংরা হয়। আর একটা টিপস খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো তোমরা কখনোই সার্ফ বা সাবান দিয়ে কিন্তু ফ্রিজ ক্লিন করবে না, এতে কিন্তু ফ্রিজের অনেক ক্ষতি হয়। চেষ্টা করবে কোনো শ্যাম্পু দিয়ে বা এই ধরনের লিকুইড ওয়াশ দিয়ে ফ্রিজকে পরিষ্কার করার। আমার দেখতেই পাচ্ছ ফ্রিজের সব সেলফগুলোই কী হারে নোংরা পড়েছে। আর সব থেকে বেশি যেটা নোংরা হয় না, সেটা সবজি রাখার জায়গাটা, মানে সবজি রাখার নিচের রাখার জায়গাটা বা তার নিচের যে অংশটা থাকে সেটা সব থেকে বেশি নোংরা হয়। তো এরকম দেখতেই পাচ্ছ আমি বেশ ভালো করে একটুখানি ঘষে ঘষে, খুব একেবারে হালকা হাতেই করতে হবে, খুব প্রেশার দেওয়া যাবে না, খুব একটা প্রেশার দেওয়া ঠিক না, ফ্রিজের জিনিসগুলো তো খুব সেন্সিটিভ থাকে, তাই হালকা হাতেই কিন্তু রাব করে নিতে হবে ভালো মতন, যাতে নোংরাগুলো উঠে যায়, কিন্তু বেশি প্রেশার দেওয়া যাবে না। দেখতেই পাচ্ছ আমি কিভাবে আমি কতটা প্রেশার ইউজ করছি, কীরকমভাবে আমি ঘষছি, সেইভাবেই কিন্তু তোমরা ফ্রিজটাকে ক্লিন করে নেবে। এবার দেখো চলে এসেছি আমি তোমাদের যেটা একটু আগেই বলছিলাম, সব থেকে বেশি নোংরা হয় এই সবজি রাখার জায়গাটা। আমি সবজি রাখার ট্রেটা বার করে নিয়েছি, বার করে ওটা আলাদা করে আমি ক্লিন করে নেব। আর তার নিচে যেই জায়গাটা আছে এইটা দেখো, সবজি থেকে বিভিন্ন ধরনের যেসব নোংরাগুলো এখানে দেখো সমস্ত জমা হয়েছে, জমা হয়ে পুরো হলুদ হয়ে গেছে তলাটা। আর এর ওপরেও অংশগুলো দেখো, যে ওপরে যে কোনায় কোনায় দেখতেই পাচ্ছ যে অংশটা আছে, সেটাও কিন্তু আমি বেশ ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি চারিদিকে। এত হারে ফ্রিজটা আমার নোংরা হয়েছে যে আমাকে অনেকবার ধরে ঘষতে হচ্ছে, যে একবারে ঘষে উঠছে না, মানে এত চ্যাটচ্যাটে হয়ে গেছে। প্লাস তো নোংরা যে স্পটগুলো পড়েছে, স্পটগুলো এত গাঢ়ভাবে পড়েছে যে অনেকবার করে ঘষে ঘষে তবেই কিন্তু সেই স্পটগুলো ফ্রিজের উঠছে। আসলে আমার ফ্রিজটা বেশ অনেক দিনই হয়েছে আমার ফ্রিজটাকে ক্লিন করা হয়নি, ওই জন্য আমার ফ্রিজের এই রকম অবস্থা। আর স্পটগুলো বেশ একটুখানি গাঢ় হয়ে গেছে, ওই জন্য বেশ একটু ঘষে ঘষে আমাকে তুলতে হচ্ছে। আর এই সেলফগুলোতে দেখছো কিছু কিছু জিনিস পুরো একদম আটকে গেছে চিটচিটে হয়ে, আমি বুঝতে পারছি না যে এই জিনিসগুলো কী ছিল, কিন্তু পুরো একদম আটকে গেছে। সেগুলোই সাবান জল যেই দিচ্ছি তখনই উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এইগুলো বেশ কোনাগুলো দেখো, আমি সেলফগুলো কিন্তু ওঠাইনি, অনেক এরকম উঠিয়ে ক্লিন করে। আমি তোমাদেরকে একটু আগেই বললাম আমি আমার ফ্রিজের এরকম সেলফগুলো উঠিয়েছিলাম এর আগে যখন ক্লিন করেছি, কিন্তু বসাতে অনেক সমস্যা হচ্ছিল, আমি একা তো বসাতেই পারছিলাম না, ওই জন্য এবার আমি এগুলোকে আর ওঠাইনি, আমি এগুলো থাকা অবস্থাতেই কিন্তু খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি আমি। এইবার এই সেলফের ওপরে যে গাটা আছে সেটাও কিন্তু আমি ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। যদিও এই গাগুলোতে বেশি নোংরা পড়ে না, তবুও হালকা করে ঘষে নিচ্ছি, কিন্তু কিছু কিছু নোংরা আছে, খুব বেশি না পড়লেও হালকা পাতলা নোংরা আছে। তো ফ্রিজকে যখন আমি ডিপ ক্লিন করব, তো ফ্রিজের প্রত্যেকটা কর্নারই খুব ভালো মতন আমি পরিষ্কার করে নেব। এবার চলে আসলাম, তোমরা দেখতেই পাচ্ছ এটা ফ্রিজারে চলে এসেছি। ফ্রিজারেও এই যে এইখানে বিভিন্ন ধরনের আমাদের মাছ মাংস এইসব জিনিসগুলো রাখা হয়, তো ওই জন্য দেখো কতটা নোংরা হয়েছে একদম। তো ওইখানটা দেখো আমি কোনাগুলো কীরকমভাবে, কোনাগুলো কোনায় কোনায় দেখতে পাচ্ছ তোমরা যে কতটা নোংরা পড়েছে। আমি এই কোনাগুলো পুরো একদম ঘষে ঘষে আমি পরিষ্কার করব। ফ্রিজের ভেতরটা আমার প্রায় ঘষা হয়ে গেছে, এবার ফ্রিজের বাইরের যে অংশটা আছে আমি সেটাও ভালো করে ঘষে নেব আমি।
আমার ফ্রিজটা যেহেতু আমার রান্নাঘর থেকে একটু দূরে আছে, তার জন্য কিন্তু আমার ফ্রিজের বাইরের অংশটা যেটা, সেটা কিন্তু খুব একটা তেল চিটে পড়েনি। রান্নাঘরে আমি মানে ইচ্ছে করে আমি রান্নাঘরে রাখিনি, একটু বাইরের দিকে রেখেছি, কারণ রান্নাঘরে তেল কালি তো বেশি হয়, তার জন্য ফ্রিজ কিন্তু চ্যাটচ্যাটে বেশি হয়। ওর জন্য আমি ফ্রিজ বাইরে রেখেছি, তাই দেখতে পাচ্ছ যে আমার ফ্রিজের বাইরের অংশটা খুব একটা তেল চিটে পড়েনি, পড়েছে হালকা মতন। তো সেটাই আমি ভালো করে একটু ঘষে নিচ্ছি। এবার আমি বালতিতে একদম ফ্রেশ জল নিয়ে একটা পোছা নিয়ে এসে ফ্রিজটাকে এবার ভালো করে পুছে নেব। দেখতেই পাচ্ছ, আর যে পোছাটা নেবে সেটা যেন খুব নরম হয় বা সুতির হয়। খড়খড়ে সিল্কের জিনিস দিয়ে কিন্তু পোছা যাবে না, তাতে কিন্তু ফ্রিজে দাগ পড়ে যেতে পারে। তো আমি দেখছো খুব নরম একটা জিনিস যেটা পোছা, সেটা দিয়ে আমি ফ্রিজটাকে পুরো পুছে ক্লিন করে নেব। প্রথমেই দেখো একটু ভালো করে পুছে নিচ্ছি। একবার করে আমি 2-3 বার করে আমি জিনিসটাকে পুরো ভালো করে পুছে নেব। আর আমি যে সাবানটা ইউজ করেছিলাম, মানে লিকুইড সোপটা যে ইউজ করেছিলাম, সেটা কিন্তু একটা খুব দারুণ স্মেল আছে, তার জন্য ফ্রিজ দিয়ে কিন্তু খুব একটা ভালো গন্ধ বেরোচ্ছে। দেখতে পাচ্ছ আমি সেলফগুলো কত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। যে সেলফগুলো দেখো আমি খুলিনি, না খুলেও কিন্তু এত সুন্দরভাবে পরিষ্কার করা যায়। দেখো কোথাও কিন্তু ময়লার বিন্দু মাত্র নেই। আর এই ডিপ ফ্রিজটা দেখো যে কীরকম ময়লা পড়েছিল আগে কোনায় কোনার, এখন দেখো ময়লার বংশ পর্যন্ত নেই, পুরো একদম পরিষ্কার হয়ে গেছে, পুরো নতুনের মতন হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ, আগে যদি দেখো তাহলে কতটা অপরিষ্কার ছিল, আর এখন পুরো ক্লিন হয়ে গেছে। ডিপ ফ্রিজ ক্লিন হয়ে গেল। এবার নিচে যে ফ্রিজ, যে নর্মাল জিনিসটাকে সেটা পরিষ্কার করব। আমার ফ্রিজার ক্লিনিং হয়ে গেল। এবার যে নর্মাল যে ফ্রিজটা আছে, যেখানে নর্মাল জিনিসপত্র রাখা হয়, সেইটা এবার আমি ভালো করে ক্লিন করে নেব। এইটা ক্লিন করতে একটু টাইম লাগবে, কারণ এর স্পেসটা অনেকটা বড় আছে। তো দেখতে পাচ্ছ এখানে, আর আমি সেলফগুলো তোমাদেরকে তো প্রথমেই বললাম নামাইনি, না নামিয়েও কত ভালোভাবে কিন্তু সেলফগুলো কোনায় কোনায় পরিষ্কার করা যায়, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তোমরা দেখো একটু আগে যদি ভিডিওতে দেখো যে আমার সেলফের কোনায় কোনায় কি হারে নোংরা ছিল, আর এখন মোছার পর দেখো সেলফগুলো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। একদম কোনায় কোনায় আমি কিন্তু আঙুল ঢুকিয়ে খুব ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। ফ্রিজ ক্লিনিংয়ে কোনো কম্প্রোমাইজ করলে হবে না, খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এবার দেখো সবজি রাখার ওপরের জায়গাটা, এটা ভাবছো এইরকম দেখাচ্ছে চকচকে, ওটা আসলে লাইট পড়ছে বলে ওইটা ওই রকম দেখাচ্ছে। আর এবার নিচের অংশটা দেখো, নিচেরটা কিন্তু যথেষ্ট ময়লা পড়েছিল, আমার বেশ খানিকক্ষণ ঘষাঘষির পর কিন্তু ময়লাটা উঠলো। এবার আমি তোমাদেরকে পুছে দেখাবো যে আগে কি অবস্থা হয়েছিল আর এখন কি রকম হয়েছে। দেখো আস্তে আস্তে পুছতে পুছতে দেখো জিনিসটা দেখো পুরো সাদা ধবধবে হয়ে যাচ্ছে, একদম যেরকম হলুদ সবুজ হয়ে একদম বিভৎস একটা আকার ধারণ করেছিল আমার ফ্রিজে। আর এইখানে যে দেখতে পাচ্ছ না সাদা সাদা মতো লাগছে, এইটা কিন্তু লাইটের জন্য হচ্ছে। আর আমি কিন্তু 1-2 বার অনেকবার করে এইটা দেখো যেহেতু বেরিয়ে গেল চট করে, ওই জন্য এটাকে বার করেই নিলাম। মানে এটা নড়বড় করছিল, ওই জন্য এটাকে আমি বার করে নিলাম। বার করে এবার ওই ওপরটা ভেতরটা করে একটুখানি ভালো করে এই দেখো কোনাগুলো। ওপরে ফ্রিজার তো করলামই, নিচে যে নর্মাল ফ্রিজ যেটা রাখার জিনিস, সেটাও কিন্তু পুরো দেখো একদম সাদা ধবধব ধবধব করছে। এই জায়গাটা দেখতে পেয়েছো, এইখানটা যাচ্ছে পুরো ফ্রিজটা দেখো, ওপরে ফ্রিজার পরিষ্কার করলাম, এখানে নর্মাল ফ্রিজটা দেখো, আর নিচে দেখো এই জায়গাটা দেখো, এইখানটা কি নোংরা ছিল, পুরো হলুদ ছিল, সেটা পুরো সাদা ধবধবে হয়ে গেছে।
করে নিয়ে এসে এবার এটাকে দিয়ে দিলাম। এবার দেখো পুরো ফ্রিজ এইদিকেও পুরো ফ্রিজ একদম ক্লিন হয়ে গেছে। এই দেখো এইদিকেও চারিদিকে এইগুলো দেখেছো কত স্পট, বাজে স্পট ছিল এখানে, পুরো ক্লিন, পুরো ফ্রিজ ক্লিন। এবার করবো শুধু বাইরেরটা। ফ্রিজের ভেতরটা তো পরিষ্কার হয়ে গেল, এবার পড়ে থাকলো বাইরের অংশটা। আর এই বাইরেটাও দেখো এই পোছাটা দিয়ে খুব ভালো করে কিন্তু আমি পরিষ্কার করে নেব। আর তোমাদেরকে তো আমি একটু আগে বললামই যে আমার বাইরেটা খুব একটা অপরিষ্কার হয় না, তেল চিটে পড়ে না, তার জন্য বেশি এফর্ট লাগাতে হচ্ছে না আমাকে। হালকা একটুখানি পুছে নিলেই কিন্তু ফ্রিজটা ঝকঝকে তকতকে লাগছে। এবার করব ফ্রিজ অর্গানাইজ। দেখো খুব কম পয়সার মধ্যে খুব কম সময় এই ফ্রিজকে আমি দেখো একদম মানে পুরোনো ফ্রিজকে আমি ঝকঝকে নতুন ফ্রিজ একদম ডিপ ক্লিন আমি করে দিলাম। দেখো কোথাও ময়লার বিন্দু মাত্র নেই, যত সব স্পট ছিল আরো কত নোংরা ছিল সমস্ত ক্লিন। দেখো পুরো ফ্রিজ এখন নতুনের মতো হয়ে গেছে। এখন আমি করব ফ্রিজ অর্গানাইজ। দেখো পুরো একদম মানে গন্ধকি হয়ে গেলে ফ্রিজে খাবার রাখতে ইচ্ছা করে না, তো এরকম পরিষ্কার করে নিয়েছি আর একটা খুব সুন্দর স্মেল আসছে ফ্রিজে। এবার এটা একটু শুকনো হয়ে গেলে আমি ফ্রিজে সব জিনিসপত্রগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো। ফ্রিজ ক্লিনিংয়ের পর এবার ফ্রিজটাকে আমি অন করে দিলাম। অন করলাম এই কারণেই যে ফ্রিজের ভেতরে লাইটটা জ্বেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ফ্রিজটা কতটা ক্লিন হয়েছে। আর ফ্রিজটা তোমাদেরকে তো বললাম একটু ড্রাই হওয়ার জন্য ছেড়ে দিয়েছিলাম, তারপরে যেই ফ্রিজটা একটু শুকনো হয়ে গেল এইবার ফ্রিজে আমি সমস্ত জিনিসপত্রগুলো ভালো মতন করে গুছিয়ে রেখে দেবো। প্রথমে যেসব সসের বোতলগুলো আছে, আচারের বোতল আছে, সেইগুলো আমি আগে সাজাচ্ছি। তারপরে কিছু ম্যাগি এইগুলো আমি, তারপরে দেখছি শুকনো লঙ্কা, এইগুলো আমি কিছু ফ্রিজেই রাখি, কারণ কিছু কিছু জিনিস বাইরে রাখলে সেটা খারাপ হয়ে যায়, ওই জন্য কিছু আমি এই জিনিসগুলো কিন্তু ফ্রিজেই রাখি। এখানেও দেখছো যে কিছু আমি মশলাপাতি, বেশ কিছু মশলাপাতি আমি ফ্রিজে রাখছি। এইগুলো কিন্তু সেম জিনিস হয় আমার, কিন্তু মানে একটু বেশি করে আমার এগুলো কেনা থাকে, তো এগুলো কিছু আমি ডিব্বায় রাখি আর কিছু কিন্তু এরকম প্যাকেটে করে আমি ফ্রিজের মধ্যে রেখে দিই। আর কিছু এইরকম দেখছো কিছু ড্রাই জিনিসপত্র আছে, সেগুলো কিন্তু আমি কিছু ফ্রিজে রেখে দিই। যদিও ফ্রিজ কি বলো তো প্রত্যেক মাসে মাসেই ক্লিন করা হয়, তবুও ফ্রিজটা কিন্তু নোংরা হয়েই যায়। আসলে আমাদের যে খাবার দাবার রাখা হয় তার জন্য কিন্তু আমাদের ফ্রিজটা এত পরিষ্কার হয়, তার জন্য প্রত্যেক মাসে ফ্রিজটা ক্লিন করা খুবই জরুরি দরকার। বেশি দিন হয়ে গেলে কিন্তু ফ্রিজে যে দাগগুলো পড়ে যায় সেগুলো ওঠাতে অনেক অনেক কষ্ট হয়, তার জন্য প্রত্যেক মাসে একবার করে ফ্রিজ ক্লিনিং করা কিন্তু অবশ্যই জরুরি। আর ফ্রিজ আর একটা জিনিস তোমাদেরকে আমি বলে দিই, ফ্রিজ কি তোমাদেরকে তো বললামই কোনো রকমের সাবান বা সার্ফ দিয়ে ফ্রিজ পরিষ্কার করবে না। এছাড়া ফ্রিজারে অনেকের আছে বরফ জমে যাওয়ার সমস্যা থাকে, সেখানে কিন্তু ছুরি বা কাঁচি দিয়ে সেই বরফগুলো তোলার চেষ্টা করো, কিন্তু সেটা অবশ্যই করবে না, কারণ ফ্রিজারে দেখবে সেরা মানে উঁচু উঁচু মানে এরকম ঢেউ খেলানো টাইপের কিছু জিনিস থাকে, ওগুলো কিন্তু মানে তার থাকে, ওইগুলো তো খোঁচানোর ফলে কি হয় ওই তারগুলো কিন্তু লিক হয়ে যায়, তার জন্য কিন্তু ফ্রিজ আমাদের নষ্ট হয়ে যেতে পারে। ওই জন্য কোনো ধরনের ছুরি বা কাঁচি দিয়ে কিন্তু ফ্রিজারের মধ্যে কিছু ইউজ করবে না, ছুরি বা কাঁচি। দেখো আমি খুব সুন্দর করে কিন্তু সমস্ত জিনিস আমি আস্তে আস্তে অর্গানাইজ করে দিচ্ছি। এবার কিছু ফ্রুটস আছে, যে ফ্রুটসগুলো কিন্তু আমি রেখে দিচ্ছি। এখন হচ্ছে গরমের সিজন, তা গরমের সিজনে আম ছাড়া চলে না, আম অবশ্যই করে এখন সবার ঘরে আম থাকে, তাই আমগুলো দেখো আমি এগুলো আমগুলো কি বলো তো একটু আঠা আঠা থাকে, তো এইগুলো আমি কিন্তু ভালো করে আমি সিঙ্কে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু এখানে রাখছি,
তোমরাও চেষ্টা করবে যেসব ফল বা সবজি যেগুলো একটু ধুয়ে নিয়ে, তা না হলে কোনো প্যাকেটের বা এয়ার ব্যাগের মধ্যে করে ফ্রিজে এগুলো স্টোর করা, তাহলে কিন্তু ফ্রিজটা কিন্তু নতুনের মতো ক্লিন থাকবে, এরকম অপরিষ্কার হবে না। আর যদি বাজার থেকে নিয়ে আসা জিনিসপত্রগুলো একটু না ধুয়ে সব ফ্রিজে ঢোকানো হয়, তাহলে কিন্তু ফ্রিজটা খুবই অপরিষ্কার হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছ আমি ফ্রিজার থেকে যে জিনিসগুলো বার করেছিলাম, এইখানে বরফ হওয়ার জিনিস বা তার নিচটাতে, এইগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার আমি লাগিয়ে দিচ্ছি। যদিও ফ্রিজারটা অত অপরিষ্কার হয় না, আর আমার ফ্রিজারে দেখতেই পাচ্ছ বরফ জমে যাওয়ার কোনো সমস্যা আমার এই ফ্রিজারে নেই। তাছাড়াও আমি এই ওপরের যে এই সেলফগুলো আছে এগুলো কিন্তু একবার পরিষ্কার করে নিচ্ছি। আর এর নিচের যে অংশটা দেখলে সেটা একটু অপরিষ্কার হয়, কারণ এখানে একটু মাছ মাংস এখানে রাখা হয়, তার জন্য নিচের অংশটা কিন্তু অপরিষ্কার থাকে। আর এখন দেখো পুরো সাদা হয়ে গেছে, পুরো এই দিকে দেখো চারিদিকে পুরো পরিষ্কার। দেখো আমার ফ্রিজ অর্গানাইজ হয়ে গেছে, প্রত্যেকটা জিনিস যেমন তেমন জায়গা ছিল ভালো করে সব সাজিয়ে আবার রেখে দিয়ে সব ঝকঝক টকটক করছে, দেখেও খুব ভালো লাগছে। তো আমি ফ্রিজ ডিপ ক্লিনিংটা স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে দেখালাম। তোমরাও বাড়িতে কিরকম ভাবে পরিষ্কার করতে পারবে, এইভাবে পরিষ্কার তোমরা করো, তোমাদের ফ্রিজে থাকবে নতুন ঝকঝকে টকটকে। তো আমার এই ফ্রিজ ক্লিনিং এর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর তোমাদের ফ্রেন্ডসদের সাথে অনেক অনেক শেয়ার করো। আর আমার এই ভিডিওটা যে বন্ধু নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটাও ক্লিক করে দিও, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাবে। আজকের মতন চলো টাটা বাই বাই, আবার দেখা হবে আগামী দিন কোনো ধামাকাদার ব্লগে।